A S Mojumder Chiropractic কি নাম আপনার? হুমায়ুন সাহেব। উনি বাড়ি কোথায়? বাড়ি ফয়েলগাছা। হ্যাঁ, ফয়েলগাছা। ফয়েলগাছা আপনার বাড়ি? ফয়েলগাছা না ফয়েলগাছা। ফয়েলগাছা, আচ্ছা। যাই হোক, উনি ওখান থেকে আসেন আমার এখানে। ওনার হাঁটু ব্যথা, প্রকৃতপক্ষে ওনার হাঁটু ব্যথা নয়, ওনার হিপ জয়েন্ট খারাপ, ব্যথা এখান থেকে উৎপত্তি হয়ে হাঁটুতে যায়। হাঁটুতে উনি দুই তিনবার বোধহয় ইঞ্জেকশনও দিয়েছেন। কতদিন যাবত আপনার এই সমস্যাটা? প্রায় বেশিরভাগ ৬-৭ মাস। ৬-৭ মাস। অনেক খারাপ অবস্থা, হাঁটাচলা করতে পারে না। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, ওনাকে অ্যাডজাস্টমেন্ট করেছি। ওনার দুইটা হিপ জয়েন্ট প্লাস হাঁটু। তো আপনার যে হাঁটুতে আমরা কাজ করার পর হাঁটতে দিছি, হ্যাঁ ৫০ মাস। এখন কত মানে ৫০-এর মতো ভালো লাগে, তাই না? প্রথম দিন একদিনই। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। খোদা হাফেজ। আমরা ওনার চিকিৎসা সম্পূর্ণ হয়ে গেলে আরেকটা ভিডিও দিব। খোদা হাফেজ।